রাতের নাক ডাকা নিয়ে আমরা অনেকেই বিড়ম্বনায় পড়ি। ইভেন পরিবারের লোকজন আমাদের মধ্যে হাসাহাসি করে রাতের নাক ডাকা নিয়ে। কিন্তু অনেকেই আমরা জানি না যে রাতের নাক ডাকার মধ্যে কত বিপদ লুকিয়ে থাকতে পারে। আমি বলবো না যে সমস্ত নাক ডাকাই খুব বিপদের, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে, বিশেষ করে যারা ওবেসিটিতে ভুগছেন, যারা স্থূলতায় ভুগছেন, তাদের ক্ষেত্রে রাতের নাক ডাকা এবং নাক ডাকার সাথে সাথে যদি মাঝে মাঝে ঘুম ভেঙে যায়, মাঝে মাঝে নিঃশ্বাস আটকে যায়, সারাদিন তারপর ঘুমের ঘোর থাকে, এই জিনিসটাকে আমরা অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া বলি। এটি অত্যন্ত গুরুতর একটি রোগ এবং এই রোগের জন্য উচ্চ হাই প্রেশার থেকে হার্ট অ্যাটাক, স্ট্রোক সমস্ত কিছু হতে পারে। সুতরাং রাতের নাক ডাকাটাকে আপনারা একদমই হাসাহাসির মধ্যে নেবেন না, এটাকে একটি গুরুত্বপূর্ণ রোগ হিসেবে নিন এবং আপনার ডাক্তারের কাছে যান এবং রাতের নাক ডাকা কি করে বন্ধ করা যায় সেটাকে ভাবুন।